हेलो द स्टूडेंट ऑफ क्लास एट, देखो तुम्हारा उन्नीस अध्याय कोषे देखी उन्नीस अंकगल देखछ, अर्थात तुम्हारा देखछ समीकरण गठन और समाधान। एर आगे भिडियो अर्थात चार नम्बर भिडियोते तुम्हारा देखे पार्ट नम्बर चारे चौदह अंक पर्यन्त, आज के पंद्रह थेके शुरू करछि। ताहले पंद्रहगुलो कि बोलेछे, नीचे समीकरणगुलिर बीज खुंजी और समाधान करी। देखो एक्स, ताहले एखाने एक नम्बर कि बोलेछे, थ्री बाय एक्स प्लस थ्री इक्वल टू फाइव बाय एक्स प्लस टू। ताहले एटा किभाबे समाधान करा होच्छे सेटा देखो, एबं एक्सेर बीज कि होच्छे सेटा देखो। ताहले देखो एखाने थ्री बाय एक्स प्लस थ्री इक्वल टू फाइव बाय एक्स प्लस टू समाधान करा होच्छे। ताहले बा जेहेतु माझखाने समान चिन्ह देवा रयेछे, ताहले एखाने एकटा बा दिते हय बा और दिते हय। ताहले एखाने होच्छे आड़ाआड़ी गुण करे दिछे एर संगे एई थ्री संगे एई हरेर, अर्थात एखाने लब एबं एखाने समान चिन्हेर ओपारे हर, आबार समान चिन्हेर एपारे लब समान चिन्ह हर समान चिन्हेर ओपारे लब, एटाके बला हय आड़ाआड़ी गुण। ताहले देखो आड़ाआड़ी गुण किभाबे करछि, ताहले एखाने आमि लिखछि फाइव एक्स, जेहेतु फाइवटा बड़ो रयेछे ताहले फाइव एक्स लिखे दिच्छि, और प्लस थ्री तीन पाँच पंद्रह एके बारे पंद्रह कर दीची, जेहेतु पाँच पाँचर संगे एक्सर गुण करछि ताहले फाइव एक्स होच्छे, आबार पाँचर संगे तीन गुण करछि पाँच तीन पंद्रह होच्छे, ताहले एखाने पंद्रह कर दिल इक्वल टू। देखो तीन और एक्सर गुण जदि करा हय ताहले थ्री एक्स होच्छे, ताहले थ्री एक्स, और तीन संगे दुई गुण कर ले कि होबे तीन गुणे छय ताहले प्लस सिक्स। एरपर एक्सगुलोके एक साइड और बिना एक्स अर्थात एक्स विहीन राशिगुलोके एक साइड निये जाच्छि, ताहले एखाने रयेछे फाइव एक्स और एखाने रयेछे थ्री एक्स, ताहले थ्री एक्सटा समान चिन्हेर एपारे निये जदि आसि ताहले प्लस चिन्हटा माइनस हये जाबे, ताहले माइनस थ्री एक्स इक्वल टू एखाने होबे सिक्स, जेहेतु एखाने प्लस चिन्ह रयेछे और प्रथमे आमि सिक्सटा बसाच्छि ताहले प्लस चिन्ह देवार कोनो प्रयोजन हयनि। তাহলে এখানে রয়েছে প্লাস চিহ্ন সমান চিহ্নের ওপারে নিয়ে যদি যাওয়া হয় তাহলে কী হবে মাইনাস হবে। তাহলে দেখো এখানে পাঁচের থেকে তিন যদি যায় তাহলে টু এক্স হচ্ছে, তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে যদি পনেরো থেকে ছয় যায় তাহলে কত থাকে, তাহলে ছয় নয় পনেরো অর্থাৎ মাইনাস নাইন, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস নাইন বাই টু। তাহলে এক্সের মান কত হচ্ছে, আমি যদি দুই দিয়ে नय के भाग करी ताली कत हो नय दुई दिए भाग कर चार दुए आठ, अर्थात ये एक बाकी रही जाए ये लब ए पूर्ण, ये हे पूर्ण जेटा भागफल है से पूर्ण, जेटा भागशेष से लब एवं इन्हें हर तहर रही गए। तेल ये लिखब जो माइनस, जेहेतु माइनस चिन्ह प्रथम रही है तेल माइनस दीची फोर আর এখানে হচ্ছে লব ওয়ান আর পূর্ণ হচ্ছে নিচে, এখানে টু রয়েছে নিচে হর, তাহলে হর হরেই থেকে যায়, তাহলে এটা হবে অ্যান্সার। এরপর দেখো দুয়ের, তাহলে ফাইভ বাই থ্রি এক্স প্লাস ফোর ইকুয়াল টু ফোর বাই এক্স ইন ফাইভ ইন্টু এক্স মাইনাস থ্রি রয়েছে, তাহলে দেখো এটা কীভাবে সলভ করা হবে। তাহলে দেখো फाइव बाय थ्री एक्स प्लस फोर और इक्वल टू रही है फोर बाय फाइव इंटू एक्स माइनस थ्री, तेल देखो कि भावे करछि आड़ाआड़ी गुण प्रथम करटार संगे एटार गुण है, अर्थात एदिकेर हर ओ समान चिन्हेर ओपारे लब, आबार समान चिन्हेर एपारे लब और समान चिन्हेर ओपारे हर गुण होबे। तेल एखाने रयेछे फाइव पाँच पाँचे पचिस, ताहले पचिस इंटू एक्स माइनस थ्री। एरपर देखो इक्वल टू फोर इंटू थ्री एक्स प्लस फोर, ताहले एखाने पचिस एक्स होच्छे, ताहले पचिस एक्स और तीन पचिस पचात्तर एखाने होबे बा, ताहले इक्वल टू कत होच्छे तीन चार बारो एक्स चार चारे षोलो,
বা দেখো পঁচিশ এক্স, এক্সগুলোকে এক সাইড নিয়ে আসছি, তাহলে পঁচিশ এক্স আচ্ছা মাইনাস এখানে হয়ে যাচ্ছে বারো এক্স ইকুয়াল টু ষোলো আর প্লাস পঁচাত্তর, যেহেতু ওইদিকে পঁচাত্তরটা মাইনাস আছে সমান চিহ্নের এপারে নিয়ে এলে কী হয় সাইন চেঞ্জ হয় অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে, তাহলে চিহ্নের পরিবর্তন তাহলে এখানে কী রয়েছে মাইনাস, মাইনাস ওপার গেলে কী হয় প্লাস হবে, তাহলে এখানে দেখো এখানে পঁচিশ এক্স থেকে বারো এক্স যদি চলে যায় তাহলে কত থাকছে তেরো এক্স, তাহলে তেরো এক্স ইকুয়াল টু আমাদের কত হচ্ছে এখানে পাঁচ আট নয় এক হাত থাকে এক, তাহলে এখানে হচ্ছে আট আর একে নয়, পাঁচ আট ছয় এগারো এক হাত থাকে এক, এখানে আট আট আর একে নয়, তাহলে এইবার দেখো এখানে এক্স ইকুয়াল টু কত হচ্ছে আমাদের একানব্বই বাই তেরো অর্থ সাত তেরো একানব্বই, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন, এটা হচ্ছে অ্যান্সার আমাদের এক্স, এক্সের মান বের হয়ে গেলো সেভেন, তাহলে এখানে বা চিহ্ন হবে বা এখানে বা থাকবে, আশা করি বুঝতে পারছো। এরপর দেখো তিনটাতে কী রয়েছে, চোদ্দো ইন্টু এক্স মাইনাস টু প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস ফাইভ ইকুয়াল টু থ্রি ইন্টু এক্স প্লাস ফাইভ এই এইট এক্স প্লাস এইট ইন মানে প্লাস এখানে হবে ফাইভ, তাহলে এখানে দেখো প্রথমে আমরা গুণ করে নিব তারপরে এক্সগুলোকে এক সাইড করব আর এক্স বির রাশিগুলোকে এক সাইড করব, তাহলে চোদ্দো সঙ্গে এক্সের গুণ করলে কত হবে বা চোদ্দো এক্স মাইনাস আঠাশ, চোদ্দো গুণ আঠাশ প্লাস এখানে কত হবে থ্রি এক্স আর তিন পাঁচে পনেরো প্লাস, যেহেতু এখানে প্লাস রয়েছে এখানে রয়েছে প্লাস তাহলে প্লাসে প্লাসে প্লাস হচ্ছে তাহলে পনেরো ইকুয়াল টু এখানে হচ্ছে থ্রি এক্স আর তিন আটটা কত হয় চব্বিশ হয় তাহলে এখানে হবে চব্বিশ আর এখানে রয়েছে ফাইভ, তাহলে দেখো এক্স এক্স বলার রাশিগুলোকে এক সাইডে নিয়ে আসছি, তাহলে চোদ্দো এক্স প্লাস থ্রি এক্স মাইনাস থ্রি এক্স ইকুয়াল টু এখানে চব্বিশ রয়েছে চব্বিশ আর পাঁচে কত হচ্ছে উনত্রিশ, তাহলে উনত্রিশ এখানে যোগ করে দিয়ে ঠিকই করে আর প্লাস দেখো এখানে মাইনাস আঠাশ রয়েছে তাহলে প্লাস আঠাশ হবে, যেহেতু মাইনাস রয়েছে সমান চিহ্নের পারে সাইন চেঞ্জ অর্থাৎ প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস হয়ে যায়, এখানে রয়েছে প্লাস চিহ্ন তাহলে অপার দিকে গেলে কী হবে মাইনাস চিহ্ন হবে তাহলে পনেরো। এরপর দেখো প্লাসে মাইনাসে সমান রয়েছে তাহলে কেটে দিচ্ছি, তাহলে চোদ্দো এক্স ইকুয়াল টু কত হবে এখানে পনেরো যাচ্ছে তাহলে আঠাশ থেকে পনেরো যদি বাদ দিই উনত্রিশ আর প্লাস হচ্ছে তিন এক, তাহলে এরপর দেখো বা চোদ্দো এক্স ইকুয়াল টু হচ্ছে দুই হাত থেকে এক নয় আর দুই বারো দুই হাত থেকে এক দুই আর দুই চার বিয়াল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে বিয়াল্লিশ বাই চোদ্দো তিন চোদ্দো বিয়াল্লিশ তাহলে ইকুয়াল টু থ্রি, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি অর্থাৎ নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু থ্রি, ওটা লিখে দিবে তোমরা আমি আর লিখছি না, নির্ণয় লিখে দিই নির্ণয় প্রথমেরগুলো লিখি না তোমরা লিখে নেবে প্রথমেরগুলো, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু থ্রি এক্সের মান থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো চারের দাগে রয়েছে এক্স বাই টু প্লাস ফাইভ ইকুয়াল টু এক্স বাই থ্রি প্লাস সেভেন, তাহলে এক্সগুলোকে এক সাইডে নিয়ে আসছি আর এক্স বি রাশিগুলোকে এক সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে দেখো এক্স বাই টু মাইনাস এক্স বাই থ্রি ইকুয়াল টু সেভেন মাইনাস ফাইভ, যেহেতু এখানে প্লাস রয়েছে ওইদিকে নিয়ে গেলে মাইনাস হচ্ছে, তাহলে দেখো বা ওর বা ওর যা দিবে ওর মানে অথবা বা, তাহলে তিন দুগুণে ছয় হচ্ছে লসাগু আমার, তাহলে লসাগু এখানে যেমন ভগ্নাংশে আমরা যোগ বিয়োগ করি ঠিক ওইভাবে যোগ বিয়োগটা আমি করে নিচ্ছি, তাহলে এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, এরপর আমার কি নিয়ম ওঠে হর দিয়ে আমাদের লসাগুকে ভাগ করতে হয়, তাহলে দুই দিয়ে যদি লসাগু ভাগ করে দিই তাহলে তিন হচ্ছে, তিনের সঙ্গে লবের গুণ হয় তাহলে থ্রি এক্স হচ্ছে এখানে,
थ्री एक्स माइनस दुई तीन दिए जो भाग करी तेल दुई दर संगे एक्सर कौन गुण टू एक्स इक्ल टू एखे हे वियोग कर दुई तेल और एक्स इक्ल टू देखो ये एक्स रही है मैं थ्री एक्सर थे टू एक्स जाक्स थक एटा एर संगे गुण हो जाए अर्थात हमें इखने जो नीचे एक दिए दी तेल कि आड़ाड़ी गुण कर ले क्यों तेल आड़ाड़ी गुण कर लेने एक्स बाच्चे तेल एक्सर संगे एक गुण कर लेक्स ही पा और ये तीन छय गुण कौन बारो तेल एक्स इक्ल टू बारो ये हे एनसार एक्सर मान बारो एरपर देखो पाँचर अंकटा कि रही है एक्स प्लस वन बाय फाइव एट एक्स प्लस वन बाय एट प्लस एक्स माइनस टू बाय फाइव इक्वल टू एक्स प्लस थ्री बाय टेन प्लस थ्री एक्स माइनस वन बाय टोन्टी देखो प्रथम आमरा कि करब एखाने कि करेछिलाम आमरा प्रथम आमरा हरगुलो लसागु करे निएछिलाम ताहले एखाने हरगुलो लसागु करे निब ताहले आमि एखाने ए चिह्न दिए दिच्छि तीर चिह्न दिच्छि एखाने कि होच्छे आमार लसागु कत हबे पाँच आठ चल्लिस जेहेतु दुटो परस्पर मौलिक संख्या बटे तेल परस्पर मौलिक संख्या जदि है तेल क्यों तर गुण है तेल ये गुण कर दिए लसागु एरपर देखो आठ दिए जो चल्लिस के भाग करी कत हो पाँच तो पाँचर संगे लबर गुण कर ले फाइव एक्स प्लस ये कर दीची देखो एक धाप बेसि कर तुम्हारे सुविधार्थे प्लस अर्थात ये भागफल हलो से भागफल संगे हमारे लबर गुण हो जाए तेल फाइव इंटू एक्स प्लस वन कर दीची और ये कर प्लस तेल पाँच दिए जो भाग करा चल्लिस के तेल आठ है तेल एट इंटू एखे एक्स माइनस टू इक्ुअल टू देखो ये हमारे दसर गुणितक बोटे हमारे कूड़ी तेल लसागु कूड़ी हो तेल ये कूड़ी लिखी दस दिए कूड़ी के भाग कर ले तेल ये टू हो इंटू लब लबर संगे गुण हो जेहेतु से जुड़े ये टू इंटू अर्थात भागफलटा इंटू लबटा तेल एक्स प्लस थ्री और एखान रही है जदि कूड़ी दिए कूड़ी के भाग कर एक है तेल जा रही है तई रही है थ्री एक्स माइनस वन तेल देखो एखे हमें कर चल्लिस एरपर देखो पाँच एखे गुण कर दीची फाइव एक्स हो प्लस फाइव हर एखे हे एट एक्स प्लस और दुने षोलो इक्वल टू हो एखे हे कूड़ी तेल एखे हे दई एक्स और तीन गुणे छय और एखे हे थ्री एक्स माइनस वन तेल देखो ये हे हमारे हे पाँच ये रही है और ये हे आठ पाँच और आठे तेर तेल तेर एक्स और ये देखो षोलोर थे जो पाँच जाए कत थे एगारो तेल माइनस एगारो जेहेतु माइनस चिन्ह बेसि रही है और प्लस चिन्ह कम रही है तेल माइनस चिन्हटा हमारे थको और ये देखो हमें जिरो जिरो केटे दीची बाटा जदि केटे दिए एके बारे तेल ये हे दई कूड़ी दुगुणे चल्लिस होटार संगे हमारे ये आर थकना हमारे नीचे चले आस टू इक्ुअल टू देखो एखे हे टू एक्स और ये हे थ्री एक्स तेल फाइव एक्स टोटल तेल फाइव एक्स और ये रही है छय प्लस चिन्ह रही है और माइनस एक रही है तेल छय थे एक गले पाँच थे तेल फाइव एरपर आड़ाड़ी गुण कर दीची तेल देखो यटार नीचे जो एक धरे निची तेल कथा हे आड़ाड़ी जो गुण कर एक संगे एटार गुण कर ले संख्याटी थे तेल देखो ये हमें करटार संगे एटार गुण कर तेर एक्स माइनस एगारो इक्ुअल टू पाँच दुगुण कत हो दस दस एक्स और ये हे पाँच दुगुण दस तेल एक्सगुल एक साइड नहीं आस तेर एक्स माइनस दस एक्स इक्ुअल टू हेखने दस और प्लस हे एगारो जेहेतु ये माइनस रही है अपार दिखे गले प्लस हो जाए तेल ये कत हे हमें थ्री एक्स तेर थे दस गेले तीन थक ये हे एक तेल कत हे एक्स इक्ुअल टू कत हो
एक्स इक्वल टू होबे एकुश बाय तीन अर्थात सात। ताले एक्स एर मान सात, एटा होच्छे निर्णय समाधान। ताले निर्णय समाधान एक्स इक्वल टू सेवेन, एक्स एर मान सेवेन। आशा करी बुझेछो, जदि केउ बुझते ना पारो, बुझते जदि असुविधा हय ताले आरेकबार देखे नेबे, ताले क्लियर हो जाबे। ताले देखो छयेर दागेर अंकटाय एक्स प्लस वन बाय फोर प्लस थ्री इक्वल टू टू एक्स प्लस फोर बाय फाइव प्लस टू रही है। एटा दो पद्धति करते पारा जाए, आमी जदि प्रथम एखाने लसागु करे आर जोग करे दी तारपरे आड़ाआड़ी गुण करते पारी, बा एटाओ करते पारा जाए जे एक्स वाला राशिगुलोके एक साइड और बिना एक्स राशिगुलोके एक साइड। ताहले देखो दो पद्धतिर मध्ये कोनटा आमी करछि सेटा तुम्हारा देखो। आमरा एक्स राशिगुलोके एक साइड निये आसछि, ওটা আমার মনে হচ্ছে সুবিধা হবে। তাহলে দেখো এখানে থ্রি এক্স, এই এক্স প্লাস ওয়ান বাই ফোর, আর এখানে রয়েছে মাইনাস দিচ্ছি যেহেতু প্লাস রয়েছে টু এক্স প্লাস ফোর বাই ফাইভ ইকুয়াল টু এখানে টু মাইনাস থ্রি, যেহেতু এখানে প্লাস চিহ্ন রয়েছে ওইদিকে মাইনাস চিহ্ন চলে যাবে। তাহলে দেখো এখানে আমি করছি এই লসাগু, লসাগু করে নিচ্ছি। তাহলে এখানে হচ্ছে চার পাঁচে কুড়ি, যেহেতু মৌলিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে পরস্পর মৌলিক হলে গুণ হয়, তাহলে এখানে গুণ করে দিয়েছি লসাগু কুড়ি হয়ে গেছে। তাহলে চার দিয়ে যদি কুড়িকে ভাগ করা হয় তাহলে কত হচ্ছে পাঁচ, অর্থাৎ এখানে হবে ফাইভ ইন্টু এক্স প্লাস ওয়ান, আর মাইনাস এখানে হচ্ছে পাঁচ দিয়ে যদি ভাগ করা হয় চার, তাহলে ফোর ইন্টু টু এক্স প্লাস ফোর ইকুয়াল টু মাইনাস ওয়ান হয়ে যাবে। দেখো এখানে মাইনাস চিহ্নটা বেশি রয়েছে তিনটা, আর প্লাস চিহ্ন দুই, তাহলে তিনের থেকে দুই গেলে এক থাকছে মাইনাস ওয়ান থাকছে। তাহলে এখানে দেখো ইকুয়াল টু আমরা কী করছি গুণ করে নিচ্ছি, তাহলে ফাইভ এক্স প্লাস ফাইভ মাইনাস ফোর এক্স চার দুগুণ আট, এইট এক্স যেহেতু চার দুগুণে আট হচ্ছে, আর এখানে প্লাস চিহ্ন রয়েছে এটা প্লাসে মাইনাস কী হয় মাইনাস হয়, আর চার চারে ষোলো হয়, আর এখানে রয়েছে এখানে কুড়ি রয়েছে কুড়ির সঙ্গে এইটা সরাসরি আমি গুণ করে দিচ্ছি, তাহলে মাইনাস কুড়ি হয়ে যাচ্ছে, যেহেতু একের সঙ্গে যে কোনো সংখ্যার গুণ করলে সেই সংখ্যাটা হবে। তাহলে এরপর দেখো এখানে হচ্ছে ফাইভ এক্স আর এখানে হচ্ছে মাইনাস এইট এক্স, তাহলে এইট এক্সের থেকে ফাইভ এক্স গেলে কত থাকে মাইনাস থ্রি এক্স, আর এখানে দেখো আমার পাঁচ রয়েছে আর ষোলোর থেকে পাঁচ থেকে মানে যদি যায় তাহলে এগারো থাকছে, তাহলে মাইনাস এগারো, আর মাইনাস এগারোটা ওই সাইডে যদি নিয়ে যায় তাহলে কী হবে প্লাস হবে, তাহলে ইকুয়াল টু হবে মাইনাস কুড়ি আর প্লাস এগারো। তাহলে দেখো এখানে মাইনাস থ্রি এক্স ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস নাইন, কুড়ির থেকে এগারো গেলে নয় থাকছে, তাহলে আমার কত থাকছে এখানে এক্স ইকুয়াল টু দেখো এখানে মাইনাস রয়েছে মাইনাস আর এখানে রয়েছে মাইনাস কেটে দিচ্ছি, তাহলে প্লাস হয়ে গেলো, তাহলে নাইন বাই থ্রি ইকুয়াল টু থ্রি, তাহলে এক্স নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু থ্রি, এটা হবে অ্যান্সার। দেখো এখানে আরেকবার বলেছি, তো তোমাদের একটু সন্দেহ রয়ে গেলো যে এখানে এগারো কী করে এসছে, তাহলে দেখো এখানে প্লাস চিহ্ন রয়েছে পনেরো পাঁচ আর এখানে মাইনাস চিহ্ন রয়েছে আমাদের ষোলো, তাহলে ষোলোর থেকে পাঁচ গেলে কত থাকে এগারো থাকে, তাহলে আমার মাইনাস চিহ্নটা বেশি হচ্ছে, তাহলে মাইনাস এগারো হবে, তাহলে মাইনাস এগারোটা ওই সাইডে যদি নিয়ে যায় তাহলে প্লাস এগারো হচ্ছে। আশা করি এরপর বুঝেছ, আর এখানে মাইনাস এইট রয়েছে আর এখানে প্লাস ফাইভ রয়েছে, তাহলে প্লাস ফাইভের থেকে যদি মানে এই মাইনাস এইটের থেকে যদি প্লাস ফাইভ আমরা জমা, অর্থাৎ ধার রয়েছে আমার আট টাকা আর জমা দিচ্ছি পাঁচ টাকা, তাহলে ধার কত থাকবে তিন টাকা ধার থাকবে, তাহলে এখানে মাইনাস চিহ্ন ধার, তাহলে এখানে থ্রি এক্স রয়েছে। আশা করি বুঝেছ। এরপর দেখো সাতের দাগেরটা কী বলেছে, সাতের দাগের অঙ্কটা রয়েছে এক্স প্লাস ওয়ান বাই সেভেন প্লাস এক্স ইকুয়াল টু থ্রি এক্স মাইনাস ফোর বাই চোদ্দো প্লাস সিক্স। তাহলে দেখো এখানেও এক্স রয়েছে আবার এখানেও রয়েছে এক্স, তাহলে আমরা প্রথমে এখানে যেটা আছে আমরা ভগ্নাংশে যোগ করে নিব, তারপরে আমরা বাকিগুলো মানে এদিক ওদিক করে নিব। দেখো এখানে আমি সমাধানটা করছি, আমাদের রয়েছে কি এক্স প্লাস ওয়ান বাই সেভেন প্লাস এক্স ইকুয়াল টু থ্রি এক্স মাইনাস ফোর বাই
चौदह प्लस सिक्स तेल देखो हमें प्रथम लसाग कर सेभेन तेल एक्स प्लस वन और इन हम प्लस सेभेन एक्स इक्ुअल टू हमारे इखने चौदह तेल इन थ्री एक्स माइनस फोर और छः चौदह कत है छः चौदह चुराशी तेल इन हम चुराशी एरपर देखो আমরা এখানে কেটে নিতে পারবো যেহেতু আমরা সাত দিয়ে চোদ্দোকে কাটতে পারছি তাহলে নিচে নিচে হলে কাটাকুটি যায় তাহলে এখানে সাত একে সাত সাত দিয়ে চোদ্দো এরপর দুই দিয়ে আমি এখানে গুণ করে নিচ্ছি তাহলে এটা কত হচ্ছে এক টু এক্স প্লাস টু মানে এখানে হচ্ছে সাত আর একে আট আট দুগুণে ষোলো করে দিচ্ছি একেবারে তাহলে আট দুগুণে ষোলো ইকুয়াল টু হচ্ছে আমার এখানে থ্রি এক্স আর এখানে হচ্ছে চুরাশি চুরাশির থেকে যদি আমি মানে চার বাদ দিই তাহলে কথা হচ্ছে আশি তাহলে এখানে হচ্ছে আশি এরপর এক্সগুলোকে এক সাইডে নিয়ে আসি তাহলে এক্সগুলোকে যদি এক সাইডে নিয়ে আসি তাহলে হচ্ছে টু এক্স আর মাইনাস থ্রি এক্স ইকুয়াল টু হবে আশি আর মাইনাস ষোলো তাহলে এখানে হবে এক্স ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস এক্স দেখো এখানে মাইনাস রয়ে যাচ্ছে যেহেতু প্লাস চিহ্ন রয়েছে কম টু আর এখানে মাইনাস চিহ্ন রয়েছে থ্রি তাহলে আমাদের যেটা রয়েছে সেটা মাইনাস রয়েছে তাহলে আশির থেকে ষোলো গেল করতে থাকে ছয় আছে কত দিলে দশ ব্লক চার ছয় চার দশ আর থেকে একে এখানে এক চলে আসছে তাহলে দুই আর এখানে ছয়ে আট অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের মাইনাস চৌষট্টি সরি এখানে একটু ভুল হয়ে গেছে দেখো এখানে সেভেন অর্থাৎ এখানে সেভেন এক্স হবে আমি শুধু সেভেন লিখছি এক্সটা লিখতে ভুলে গেছি তাহলে এখানে ভুল হয়ে গেল তাহলে এখানে দেখো আমার হচ্ছে সেভেন এক্স অর্থাৎ সেভেন এক্স আর এখানে এক্স এইট এক্স তাহলে এইট এক্স আর দুগুণে ষোলো এখানে ষোলো এক্স হবে তাহলে এখান থেকে ভুল হয়ে গেল একটু আমি ঠিক করে নিচ্ছি দেখো তোমরা এখানে দেখে নাও আমি এপার দিকে করে দিচ্ছি তাহলে এখানে হচ্ছে আট সাত আর একে আট এইট এক্স অর্থাৎ আর দুগুণে ষোলো তাহলে ষোলো এক্স হচ্ছে আর এখানে হচ্ছে ওয়ান প্লাস মানে টু তাহলে একের সঙ্গে দুই গুণ করছি তাহলে দুই একে দুই অর্থাৎ দুই হচ্ছে ইকুয়াল টু আমাদের হচ্ছে কত এখানে হচ্ছে থ্রি এক্স মানে থ্রি এক্স আর প্লাস আশি তাহলে দেখো এখানে ষোলো এক্স আর মাইনাস থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে আশি আর মাইনাস টু অর্থাৎ এখানে হচ্ছে আমাদের তাহলে দেখো এখানে হচ্ছে তেরো এক্স তাহলে তেরো এক্স যেহেতু ষোলো থেকে তিন যাচ্ছে তেরো এক্স হচ্ছে ইকুয়াল টু হচ্ছে এখানে দুই বাদ যদি দেওয়া হয় তাহলে আঠাত্তর হবে তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের কত আঠাত্তর বাই তেরো অর্থাৎ ছয় তেরো আঠাত্তর ছয় তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের ছয় এটা হবে অ্যান্সার আশা করি তোমরা বুঝেছ একটু ভুলের জন্য আমার মানে এখানে অঙ্কটার উত্তরটা মিলেনি তার জন্য আমি এখানে দুঃখ প্রকাশ করছি যেহেতু অঙ্কটা করতে করতে আমার ভুল হয়ে গেছে তাহলে দেখো এরপর এখানে আমাদের কত হচ্ছে দেখো ষোলো কীভাবে হচ্ছে দেখো এখানে আট রয়েছে আট আর এখানে এক্স রয়েছে এখানে এইট এক্স আর সেভেন এক্স আর সেভেন এক্স আর এখানে এক্স তাহলে এইট এক্স হচ্ছে তাহলে এইট এক্সকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে ষোলো এক্স হচ্ছে আর এখানে রয়েছে এক্স এই ওয়ান ওয়ানের সঙ্গে যদি দুইয়ের গুণ করি ওয়ান ইন্টু টু ইকুয়াল টু টু হয় তাহলে প্লাস টু রয়েছে আর এখানে যেহেতু কিছু না কাটাকুটি করে দিয়েছে আগেই তাহলে এখানে আমার যা রয়েছে এখানে শুধু মাইনাস করে দিলাম চুরাশির থেকে চার বাদ দিয়ে দিলাম তাহলে কত হচ্ছে চার বাদ দিয়ে আশি হচ্ছে তারপরে কীভাবে সলভ করলাম তোমরা তো দেখলে তাহলে এক্স ইকুয়াল টু কত হয়েছে তাহলে এক্স ইকুয়াল টু সিক্স হচ্ছে তাহলে আজ এই সাত পর্যন্তই এরপরের দিন আটের থেকে আমি শুরু করে দেব আটের থেকে তোমরা অঙ্কগুলো এরপরের দিন থেকে পাবে অর্থাৎ পরের ভিডিওয়।